মোবাইল টেকনিশিয়ান বাইরে নাকি জাদু জানে, তাদের কাছে আনলে নাকি মোবাইল এমনিতে অনেক সময় ঠিক হয়ে যায়, এরকমই বলতেছেন এক কাস্টমার ভাই। তো বিষয়টা আপনাদের একটু ক্লিয়ার করে বলি। এই মোবাইলটি নিয়ে এসেছেন এক কাস্টমার ভাই। মোবাইলটির সমস্যা হচ্ছে নাকি মোবাইলটি দিয়ে কাউকে কল দিলে সেই পাশের কথা সে শুনতে পায়, কিন্তু সে যা বলে ওই পাশে কিছুই শুনতে পায় না, যেটাকে বলে মাইক্রোফোনের সমস্যা। দেন পরে তার কাছ থেকে মোবাইলটি নিয়ে আমি একটু চেক করতেছিলাম, চেক করে দেখি যে আসলে মাইক্রোফোনের সমস্যা। তো আমি আবার একটু কৌতূহলবশ একটু জবাই করে ফু দিলাম মাইক্রোফোন বরাবরই। এখন দেখি কথা আবার ঠিকঠাক ক্লিয়ার শোনা যাইতেছে ওই পাশে। আর এই ঘটনা দেখে ভাই বলা শুরু করলো যে কি ভাই কি করলেন, জাদু জানেন নাকি আপনি, ফু দিয়ে মোবাইল ঠিক করে ফেলাইলেন, বুঝলাম না কিছু। সো পরে ভাইকে বললাম যে ভাই এরকম কিছু না, হয়তো ধুলাবালি ছিল যেই কারণে ফু দেওয়ার পর ঠিক হয়ে গেছে। পরে আবার ভাইটি বলতেছে ভাই তাইলে আপনি মোবাইলটা একটু খুলে ধুলাবালি ওয়াশ করে দেন, আপনার মজুরি যে কয় টাকা আসে আমি দিয়ে দিতেছি। তো যাই হোক, এরকম ঘটনা কারোর সাথে ঘটছে কিনা অবশ্যই জানাবেন।